চিকেন ফ্রাইটা আসলে আমাকে ডিসঅ্যাপয়েন্ট করছে। হ্যালো গাইস, দিস ইজ রাকিন রায়ান অ্যান্ড টুডে উই হ্যাভ সাম স্ন্যাক্স উইথ আস। অ্যান্ড এটা আমি আনাইছি হচ্ছে তানজিনাস কিচেন থেকে, আমি ফুড পান্ডা থেকে আনাইছি, এটাও ফুড পান্ডা থেকে আমি আনাইছি। অ্যান্ড হ্যাঁ, তাদের একটা এফবি পেজও আছে, ওখান থেকে আপনারা অর্ডার করতে পারেন, ওইটার লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সো লেটস রিভিউ ইট। অ্যান্ড এটা দেখে কেউ ভাববেন না যে আমি বড়লোক হয়ে গেছি অথবা আমার ফ্যামিলিতে আমাকে ইম্পর্টেন্স দেওয়া শুরু করছে। অ্যাকচুয়ালি আমি এটা চুরি করে নিয়ে আসছি রান্নাঘর থেকে। ওকে, সো ফার্স্টে এটা হচ্ছে একটা চিকেন নাগেট, আমি একটা করেই নিয়ে আসছি বিকজ আমি খাদক না ভাই, আমি বেশি খাইতে পারি না, অনেক কম খাই আমি। ওকে, অ্যান্ড এটার নাম দেওয়া ছিল হচ্ছে, এটা অনেকটা কুশলির মতো দেখতে, অ্যান্ড এটার নাম দেওয়া ছিল হচ্ছে, ভুলে গেছি কি জানি একটা নাম ছিল, কিমা কুশলি না এরকম একটা নাম ছিল, অ্যাকচুয়ালি আমি ভুলে গেছি। দেন উই হ্যাভ সাম ফিশ ফিঙ্গার, এটা আমি এর আগে কখনো খাই নাই, সো এটা নিয়ে আমি আজকে কিছু বলবো না, এটা কেমন হয় বা এটার মধ্যে কি থাকে আমি অ্যাকচুয়ালি কিছুই জানি না। অ্যান্ড স্প্রিং রোল, অ্যান্ড অ্যাট দ্য এন্ড crispy chicken fry of my favorite. And সবার লাস্টে এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সস। সো নাও লেটস ট্রাই ইট। অ্যান্ড আপনারা আমাকে একটু গালিগালাজ দিতে পারেন, কজ ভিডিওর ফার্স্টের দিকে ফ্রেমিং নিয়ে একটু প্রবলেম ছিল, বাট আমি এতই অলস যে আমি ওটা আবার রেকর্ড করতেছি না, সো আমি ওইটাই আপলোড করবো। সো এখন খাবারের পালা। আমার ফেভারিট হচ্ছে স্প্রিং রোল, সো স্প্রিং রোলটা ট্রাই করি। ওকে, ইটস গুড অ্যাকচুয়ালি। চিকেনের ছোট ছোট পিস আচ্ছা, এটা একটা চিকেনের পিস। অ্যান্ড এটার প্রাইস হচ্ছে এটার প্রাইস মেবি 20 কি 30, আমার অ্যাকচুয়ালি মনে নেই, আমি ভিডিওর মধ্যে প্রত্যেকটার প্রাইস সেপারেটলি দিয়ে দিব। সো এখন নাগেটের পালা। এটা অনেকটা কাবাবের মতো দেখতে, রাইট? দ্যাটস নাগেট, চিকেন নাগেট। লেটস ট্রাই ইট। তার আগে একটু আমরা খুলে এটার একটু অপারেশন করবো। ও স্মেলটা কিন্তু সুন্দর। গুড। এখন হচ্ছে যে কি কুশলি না কি জানি একটা, এটার মধ্যে কি চিকেন দাও আমি ঠিক বুঝলাম না। অ্যান্ড এগুলোর প্রত্যেকটার প্রাইসই কি 20 কি 30 এর মধ্যে। সো লাস্টে যে দুটো স্প্রিং রোল আর নাগেটসটা আমার ভালো লাগছে, বাট কুশলিটা আমি বুঝতেছি না, মানে আমি এটা একটি চিকেন, ও হ্যাঁ হ্যাঁ এটা চিকেন দেওয়া, এটাও আমার কাছে কিন্তু ভালো লাগছে, এটা কিন্তু খারাপ না খাইতে, কিন্তু ভালো খাইতে, বাট আমার কাছে সেই স্প্রিং রোল নাগেটটা এটার থেকে বেশি ভালো লাগছে। ফিশ ফিঙ্গার, দেখা যাক এটার মধ্যে মাছ আছে কি নেই। ওয়েট, এটা কি? হোয়াট ইজ দিস? এটা আমি এর আগে খাই নাই, সো আমি জানি না এটার টেস্ট কেমন হয়, বাট এটা কি মানে মাছ ভর্তা রাইট নাকি, এটা নিয়ে আমি কিছু বলবো না তা। হ্যাঁ, বাট এটার ইয়েগুলো বাহিরের ক্রিস্পিনেসটা একটু কমে গেছে, তবে এটা অবশ্য আমার দোষ, কজ আমাকে যখন দিয়েছে মোটামুটি আমার ভিডিও সেট আপ করতে দেরি হয়ে গেছিলো, এই কারণে আমি লেট করে ফেলছি, বাট তারপর বাকি জিনিসগুলো অনেক গরম ছিল। হ্যাঁ, এটাকে এখন আমরা মিডিল দিয়ে ভাঙবো, দেখা যাক কি অবস্থা। অ্যান্ড আমি আমার দুই হাত অনেক ভালো করে পরিষ্কার করছি, সো কেউ হাজারিরা কমেন্ট করবেন না। এই ওকে, মুরগি। এই চিকেন ফ্রাইটার প্রাইস হচ্ছে 80 টাকা। হ্যাঁ, 80 টাকা হিসেবে এটা ভালো আছে। সো এবার মেন কথায় আসি, এটার মধ্যে সবচেয়ে বেটার লাগছে আমার, বেটার না বেস্ট লাগছে আমার কাছে, সেটা হচ্ছে স্প্রিং রোল আর নাগেটসটা, এটা একদম অর্থেট। অ্যান্ড এরপর যদি বলতে আসি তাহলে যে কুশলি না ওইটা যাই হোক, ওইটা হচ্ছে ওইটা আসে। দেন তারপরে বলতে গেলে আমি চিকেন ফ্রাইটাকে দিব, কজ চিকেন ফ্রাইটা ভালো ছিল, অ্যাকচুয়ালি ভালো ছিল, বাট
আমার কাছে লবণটা একটু বেশি মনে হয়েছে। ৮০ হিসাবে চিকেন ফ্রাইটা খুব ভালোভাবে কুকড হয়েছে অ্যান্ড ক্রিস্পিনেসটাও ভালো ছিল। মানে আমি যদি আগে খুলতাম তাহলে আরো ভালো পাইতাম, বাট তারপর যতটুকু পাইছি ক্রিস্পিনেসটা ভালো ছিল। বাট লবণটা একটু কম হইলে আমার কাছে আরেকটু বেটার মনে হতো। বাট এই জিনিসটা অনেকে অনেকে ফেস নাও করতে পারে, কজ মানে আমার আবার এই লবণ জিনিসটা খুব ভালো মতো মানে মুখে বাঁধে। সো এটা মানে একটু বেশি, মানে খাওয়া যাচ্ছে না বা এরকম সামথিং না, বা টেস্টটা যে খারাপ লাগছে তা না, বাট যদি লবণটা একটু কম হইতো তাহলে জিনিসটা আরো বেটার লাগতো আর কি। It was at this moment that he knew. He fucked up. আমি রিভিউটা শেষ করে খাইতে বসছিলাম অ্যান্ড সব কিছু বলার পরে খাওয়ার লাস্টের দিকে যখন আমি চিকেন ফ্রাইয়ের হাড্ডির দিকে যাইতেছিলাম তখন দেখেন জাস্ট ভিতরটা পুরোটা কাঁচা থেকে গেছে অ্যান্ড আমি ছিঁড়তেও পারতাছি না এটা। চিকেন ফ্রাইটা আসলে আমাকে ডিসঅ্যাপয়েন্ট করছে। আমি এর আগেও অপর ওখান থেকে চিকেন ফ্রাই নিয়েছি, বাট এই অবস্থা কখনো ছিল না। বাট আজকেরটা আসলেই আমাকে ডিসঅ্যাপয়েন্ট করছে। ফার্স্ট অফ অল লবণটা একটু বেশি হয়েছিল, বাট ওইটা ইগনোর করা যায়, বাট এইটা কোনোভাবে ইগনোর করা পসিবল না। এখানে রক্ত পর্যন্ত দেখা যেতেছে, দেখেন একদম পিওর লাল হয়ে আছে। হ্যাঁ, আপুর বাকি জিনিসগুলো অবশ্যই ভালো ছিল, বাট এইটার থেকে আমার এটা আশা ছিল না, মোটেও আমার এটা আশা ছিল না।